আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? টিংশু বাংলাতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা চ্যালেঞ্জ করব, মিষ্টি চ্যালেঞ্জ। এখানে 10টা মিষ্টি আছে, আপুর 10টা, আমার 10টা, আর শাস্তি আছে একটা। এটা তোমাদের ভিডিওটা শেষে দেখাবো কিরকম হয়, দেখো আমাদের শাস্তিটা। আর আছে শশা নিয়েছি, কারণ মিষ্টি খেতে খুব ইয়ে লাগবে, তাই শশাটা নিলে একটু মিষ্টি খেতে ভালো লাগবে আর কি। তাই সব মিষ্টি খাওয়ার পরে শশাটা কামড় দিলে একটু ভালোই লাগবে, তাই আর মিষ্টি বেশি একটা খারাপ লাগবে না। তার জন্য নিয়েছি, দেখা যাক কে আজকে উইনার হয়। আর যে আজকে হেরে যাবে তার একটা পানিশমেন্ট আছে। তাহলে শুরু করছি ভিউয়ার্স, দেখো আমাদের ভিডিওটা কেমন হয়। 1 2 3 স্টেপ। শশা
আজকে হিসাব করলে আমি উইনার হই। আমার অনেকগুলো রয়েছে, আমার মতো একটা আছে, এগুলো খাওয়া সম্ভব না। জীবনের প্রথম এত বয়রা কোনোদিনও খাই নাই, আমি আরও কোনোদিনও খাই নাই। এগুলো মিষ্টি খাওয়া যায়, ধরলাম দুইটা খাওয়া যায়, কিন্তু একগুলা তিনটা তিনটা খাওয়া যায়। আপুর সাথে চ্যালেঞ্জ করতে খুব ভালোই লাগলো। চ্যালেঞ্জটা শাস্তি আছে, আজকে আপুর শাস্তিটাও কেমন, শাস্তিটা হচ্ছে শুকনো মরিচ। শুকনো মরিচটা আপু খাইতে হবে। খাও গাড়িটা উড়ে আগুন আগুন। মিষ্টি মতো তো ফ্রেন্ড, আশা করি আমাদের ভিডিওটা খুব ভালো লাগবে তোমাদের। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, লাইক করবা, শেয়ার করবা, কমেন্ট করে জানাবা কিরকম হয়েছে। আর যদি তোমাদের কি নিয়ে ভিডিও করবো এরকম কিছু থাকে তাহলে আমাদেরকে জানাবা, অবশ্যই কমেন্ট করে জানাবা আমরা কি নিয়ে ভিডিও করবো। আশা করি তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো আছে বলো। হাই বন্ধুরা, এতগুলো মিষ্টি জীবনে প্রথম খাইলাম, এর আগে কোনোদিনই খাই নাই। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করে আমাদেরকে জানান। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ আল্লাহ হাফেজ।